প্রবল ঝড় ও ভারী বৃষ্টিতে তলিয়ে গেছে আমেরিকার নিউ ইয়র্কের সড়ক। অনেক স্থানে বন্যার আশঙ্কা করছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। প্রবল বৃষ্টির কারণে 2 জনের মৃত্যু হয়েছে বলে জানান নিউ ইয়র্কের মেয়র এরিক অ্যাডামস। তিনি আরও জানান, 30 অক্টোবর রেকর্ড বৃষ্টিপাত হয়েছে। প্রায় কয়েক ঘন্টায় যে পরিমাণ বৃষ্টি হয় তা মাত্র 10 মিনিটেই ছাড়িয়ে যায়। আবহাওয়া বিভাগ জানায়, সেন্ট্রাল পার্কে 4.7 সেন্টিমিটার, লা গুয়ার্দিয়া বিমানবন্দরে 5.31 সেন্টিমিটার এবং নিউ জার্সির নেওয়ার্ক বিমানবন্দরে 5.05 সেন্টিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এছাড়া বিঘ্নিত হয়েছে জন এফ কেনেডি সহ একাধিক বিমানবন্দরের ফ্লাইটের সময়সূচি। ব্রঙ্কস, ব্রুকলিন ও কুইন্সের উপকূলীয় কিছু এলাকায় প্লাবনের সতর্কতা জারি করেছে আবহাওয়া বিভাগ। ইসরাত মুক্তি, ওয়ান ইন্টারন্যাশনাল ডেস্ক।